পৃথক দুটি জায়গায় অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল প্রধাননগর থানার সাদা পোশাকের পুলিশ। গ্রেফতার করা হয়েছে ৩ জনকে। Pamper, not just a hospital, but a mother. নিউ লাইফ ফার্টিলিটি সেন্টার আধুনিক চিকিৎসা ও বিশেষজ্ঞদের সহায়তায় আপনার স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। নতুন জীবনের স্বপ্ন সত্যি করতে আজই যোগাযোগ করুন। নতুন জীবনের সূচনা এখানেই। গোপন সূত্রে খবরের ভিত্তিতে প্রথমে রেগুলেটেড মার্কেট এলাকায় অভিযান চালিয়ে গোপী বারোই এবং মনোজ রায় নামে 2 যুবককে আটক করে। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 80 বোতল কাফ সিরাপ। এরপরই গ্রেফতার করা হয় 2 জনকে। এরপর গভীর রাতে সার্কিট হাউসের কাছে দ্বিতীয়বার অভিযান চালানো হয়। স্বপন রায় নামে এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানো হয়। তার কাছ থেকে উদ্ধার হয় 36 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। এরপর গ্রেফতার করা হয় ব্যক্তিকে। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে পুলিশ।